জর্কমত যাও ক্যাচ করবা। হুম, বার্ড ক্যাচিং, ক্যাচিং বার্ড। হ্যাঁ, ও কিন্তু বার্ডের সঙ্গে আসলে খেলা করতে চায়, কিন্তু খেলতে গেলে কিন্তু ও মারা যাবে দিলে। তো ভুল করে দেওয়া যাবে না, পাহারা দিয়ে ওদেরকে রাখতে হবে যেন বিড়াল পাখিকে ধরতে না পারে। আর যারা পাখি আর বিড়াল একসঙ্গে পালবেন, পাখি থাকলে বিড়াল পালতে হয়, কারণ পাখি পাললে ঘরে পাখির খাবারের কারণে অনেক ইঁদুর হয় বাসায়। তো এই ইঁদুরটাকে আসলে রিমুভ করার জন্য বিড়ালও পালতে হয়। তাহলে কিন্তু আপনাকে সবসময় ওদের পাহারা দিয়ে রাখতে হবে, বিড়াল যেন পাখিকে অ্যাটাক করতে না পারে। খাবে তুমি? এটা খাবে না কম্পিউটারের পরেরটা নেবে? এই যে একটা কম্পিউটারের পরে এটা নিবা? না না, আমার কম্পিউটারের পরে উঠবা না। দেখি দেখি তোমার কম্পিউটারে কি নষ্ট হয়ে যাবে। আমি এখন এগুলা ভাজি করব। কে হুয়া? পাখি ধরে খাবা একটা? তোমার বল কই? মিশু না, খাও একটু। খাবা না?